হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব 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 ভালো আছো। তোমাদের সামনে হাজির হয়ে গেলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। তাই অর্ণব ক্রিয়েটিভ ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা বলতে পারো। আজকে অনেক জায়গায় স্কুল কলেজে চারদিকে, কালকে যেহেতু স্কুল কলেজ সরকারি অফিস ছুটি থাকবে, ওই জন্য আজকেই দোলযাত্রা পালিত হয়েছে বিভিন্ন জায়গায়। তোমরা দেখেছো নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে, শুরু করে খবরেও দেখাচ্ছিল। তাই তোমাদের সকলকে দোলযাত্রার অগ্রিম শুভেচ্ছা, সকলে খুব আনন্দ করো। আমি দোলযাত্রা নিয়ে দুটো কবিতা লিখেছি ছোটো ছোটো, সেগুলো তোমাদের সামনে শেয়ার করার জন্য এই ব্লগটা বলতে পারো। এবং কবিতা দুটো কেমন হয়েছে তোমরা জানাবে। আজকে দুপুরবেলা এই বসে বসে লিখছিলাম আর কি, ভাবছিলাম যে দোলযাত্রা নিয়ে কিছু একটু লিখতে পারতাম, ভালো হতো। খুব বেশি বড় নয়, ছোটো ছোটো লিখেছি দুটা কবিতা, দেখো কেমন লাগে। আজ আমাদের ন্যাড়া পূজা, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। সত্যি তো আজকে আমাদের চারদিক বিভিন্ন জায়গায় ন্যাড়া পূজা হবে এবং কাল আমাদের দোল, আর তাই দোল পূর্ণিমায় চাঁদ উঠেছে একটু আগে। এখন সন্ধ্যাবেলা ব্লগটা করছি, আস্তে আস্তে চাঁদ উঠছে, তাই সকলকে বলি পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, সকলে খুব আনন্দ করো। আর কবিতাটা কেমন হয়েছে সেগুলো এখনই শুরু করছি, দেখো কেমন লাগে তোমাদের, আশা করি ভালো লাগবে। পলাশ কৃষ্ণ চূড়ার সাজে সেজেছে ফাগুন, রং ফাগুয়ার মাতাল নেশায় লেগেছে আগুন। সেই রঙেতে রাঙাতে চেয়ে কানায় খেলে হলি, মনের রঙে রাঙেরাই ভেজে গোপীদের জালে। মনের ঘরে লাগে যখন বসন্তের ছোঁয়া, ফাগের রং গাঢ় হয় প্রেমে মাতে হিয়া। রাগ অনুরাগের রঙে মন রাঙাতে চায়, ভালোবাসার আলিঙ্গনে তাই তো দেয় সায়। মন ফাগুয়া দিচ্ছে যে ডাক ভালোবাসার তরে, আগল ভাঙা বাঁধন খোলা বসন্তের দ্বারে। ফাগের রঙে মনকে মেশাও, মনের দুয়ার খোলো, মন আগিনায় কৃষ্ণ রায়ে প্রেমের জোয়ার দোলো। বসন্ত তো আমাদের প্রেমের ঋতু, তাই বসন্তকালে দোল আমাদের ভালোবাসার সময়, ভালোবাসার পরশ এনে দেয়। কেমন লাগলো কবিতাটা অবশ্যই জানাবে। এটা প্রথম কবিতা, এটা স্নান করার পরেই লিখছিলাম। আর একটা লিখেছি, সেটা আমার বসন্ত, আমি আমার বসন্ত কীভাবে কাটাই, আমার নিজের মনে মন করে সাজিয়ে তুলেছি ওই কবিতার মধ্য দিয়ে, সেটি তোমার সামনে পেশ করছি, দেখো কেমন লাগে। আমার বসন্ত, কাল দোল বসন্ত উৎসব, মনে আছে কি তোমার, নাকি আজও অনুদরণে খুঁজবে তুমি আমায়। সূর্যটা ঘোলাটে হতে দিও না এবার, দু আঙুলের চাপে আলটুসি গাল ডাঙাতে বড্ড মন চাই যে, সেবার তোমার সময়ই হলো না একবার। অপেক্ষার বাঁধ ভেঙে দৌড় দিয়েছিলাম ঘরে, বালিশ ভিজিয়েছিলাম নোনা জলে, আর অভিমানী মন আয়নায়। এবার কথা রেখো তুমি, ঠিক যেমনটি আমি চাই তেমনভাবে রাঙিয়ে দিও আমায়। মেকি আর নকলে বাস করতে করতে আজ বড়ই কান্ত, জানো রঙের কোনো অভিমান নেই। ফাগ ফাগুনের আকাশে আজ মাতোয়ারা সবাই, আমিও যে বাদ নেই, শুধু তোমার আশা চাই এবার, শুধু তোমার আশা চাই এবার। রাঙিয়ে দিয়ে যাও আমায় সোহাগ ঢালা আবিরে, আলটুসি গাল হয়ে উঠুক লজ্জা রাঙা আভাতে। এবার কথা রেখো তুমি, ঠিক যেমনটি আমি চাই। নমস্কার, কেমন লাগলো? আমার নিজের মনের অন্তরের কথাগুলো কবিতার আকারে প্রকাশ করেছি, কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা তো জানি আমি সারাদিন, তোমরা সকলেই জানো আমি সারাদিন আমি কী কাজকর্ম করি বা কী ভাবনা চিন্তা করছি সে তোমাদের সাথে শেয়ার করি, তাই এটাও করলাম। তাই তোমাদের সকলকে আগাম অগ্রিম দোলের শুভেচ্ছা, এবং সকলে খুব আনন্দ করো, সবাই মিলে হোলিতে আনন্দ মজা হয়ে হুল্লোড় করো, খুব সাবধানে কিন্তু করবে, ঠিক আছে? তাই মন প্রাণ বারবার বলতে ইচ্ছে করে, সব রং মিলে মিশে রং হোক একটাই, যে রঙেতে আছে প্রেম ভালোবাসা সবটাই। এই আবিরের রঙটা আমাদের কাছে ভালোবাসার প্রতীক, প্রেমের প্রতীক, একে অপরের বন্ধনের প্রতীক। যে ভালোবাসা আমাদের আরও দৃঢ় থেকে আরও দৃঢ় সংকল্প হোক, এই কামনাই করি আমরা সকলে, ঠিক আছে? আজকে আর বিশেষ কিছু বলছি না, আমার দুটো কবিতা, মনের দুটো শায়েরি বলতে পারো, তোমাদের সামনে প্রকাশ করলাম, শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং তোমাদের সকলকে দোলযাত্রার অগ্রিম শুভেচ্ছা আবারও জানাচ্ছি, ঠিক আছে? আজ তবে রাখলাম।